হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ওয়েলকাম জানাচ্ছি মাই কুকিং স্টাইলের আরেকটি মজাদার নতুন রেসিপি দেখার জন্য। আজকের রেসিপি পটেটো পিনহুইল সমুচা। খুবই টেস্টি এবং ইয়ামি একটি রেসিপি, যেটি বাচ্চা থেকে শুরু করে বড়দেরও ভীষণ প্রিয়। এর বাহিরটা কিন্তু বেশ ক্রিস্পি, যার কারণে খেতে কিন্তু ভীষণ মজা। আর এটি বিকেলের স্ন্যাক্স হিসেবে বা রোজায় ইফতারিতে আপনারা অনায়াসেই সার্ভ করতে পারেন। আই হোপ আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে প্লিজ ডু সাবস্ক্রাইব টু মাই চ্যানেল। চলুন তাহলে দেখে নেওয়া যাক আমি কিভাবে তৈরি করেছি। আজকের পিনহুইল সমুচা করার জন্য এখানে 2 কাপ ময়দা নিয়েছি, আর ময়দার সাথে দিয়ে দিব পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ রেগুলার অয়েল। এখন এই উপকরণগুলো ময়দার সাথে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিতে হবে। ময়দার সাথে তেলটা খুব ভালোভাবে মাখানো হলে দেখবেন হাত দিয়ে এভাবে একটু চাপ দিলে একসাথে হয়ে যাচ্ছে, আবার ভেঙে ফেললে গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে। অর্থাৎ মাখানোটা যখন এরকম পারফেক্ট হয়ে যাবে তখন আস্তে আস্তে পানি দিয়ে একটা সফট ডো বানাতে হবে। আমি এখানে হালকা গরম পানিটা ইউজ করছি, আর হালকা গরম পানিটা দিয়ে ডোটা মাখিয়ে নিব। আস্তে আস্তে পানি দিয়ে ডোটা মাখাতে হবে। একবারে পানি দিলে অনেক সময় কিন্তু ডোটা নরম হয়ে যেতে পারে, তাই আমি অল্প অল্প করে পানি দিয়ে ডোটা মাখিয়ে নিব। ডোটা হয়ে গেলে আমি আরও 2-3 মিনিট একটু মাখিয়ে নিব। এরপর ঢাকনা দিয়ে ঢেকে হাফ অ্যান আওয়ারের জন্য রেস্টে রেখে দিব। চাইলে ডোটাকে 15 to 20 মিনিটসও রেস্টে রাখা যাবে, তবে এর মাঝখানে আমি বাকি প্রিপারেশনটা করে নিব। এখানে 3টা একটু বড় সাইজের আলু আমি সিদ্ধ করে তারপর ম্যাশ করে নিয়েছি। এখন আলুর মধ্যে দিয়ে দিব 3 টেবিল চামচ পেঁয়াজ, আর পেঁয়াজটা কিন্তু আমি খুব ভালোভাবে কুচি করে নিয়েছি। 1/3 কাপ দেব রেড পেপার অর্থাৎ ক্যাপসিকাম, এটাও কিন্তু কুচি করে নিয়েছি। আর এখানে ধনেপাতা কুচি আছে 3 টেবিল চামচ, গাজর গ্রেট করা আছে হাফ কাপের মতো। এখন এই সবগুলো আমি আলুর মধ্যে দিয়ে দিব। এরপর আরও কিছু মশলা আছে। আমি এখানে 3টা কাঁচামরিচ একদম কুচি করে নিয়েছি, আর ঝালটা আপনাদের পছন্দ মতো আপনারা অ্যাড করতে পারেন। হাফ চা চামচ নিয়েছি আদা পেস্ট, খুবই সামান্য পরিমাণ নিয়েছি এখানে গোলমরিচের গুঁড়ো, হাফ চা চামচ আছে ভাজা জিরার গুঁড়ো, চাট মশলা নিয়েছি হাফ চা চামচ, আর আছে হাফ চা চামচ গার্লিক পাউডার। চাইলে এখানে রসুন কুচি করেও দেওয়া যাবে, আবার চাইলে রসুন পেস্টও দেওয়া যাবে। এখন এই সবগুলো উপকরণ আলুর মধ্যে দিয়ে আলুটা খুব ভালোভাবে একটু মাখিয়ে নিব। আর এখানে লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। আলুটা মাখানো হয়ে গেলে আমরা এখন একটা পাতলা বেটার তৈরি করে নিব। আমি সেজন্য একটা বাটিতে হাফ কাপ ময়দা নিয়ে নিয়েছি, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখন আমি অল্প অল্প করে পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিব, আর পানিটা কিন্তু আমি নর্মাল ঠান্ডা পানি নিয়েছি। ময়দা খুব ভালোভাবে ফেটিয়ে নিয়ে ঠিক এরকম পাতলা একটা ব্যাটার তৈরি করতে হবে। ব্যাটারটা দেখে নিশ্চয়ই বোঝা যাচ্ছে এটা কতটুকু পাতলা করে করেছি। এখন সমুচাগুলো বানিয়ে নিব, আর এখান থেকে আমি কিছুটা ডো নিয়ে একটা রুটির মতো পাতলা করে বেলে নিব। উপরে সামান্য একটু ময়দা ছিটিয়ে রুটিটা বানিয়ে নিচ্ছি। রুটিটা কিন্তু একদম পাতলাও হবে না, আবার একদম ভারীও হবে না, জাস্ট মাঝামাঝি রেখেই বেলে নিতে হবে। রুটিটা বেলা হয়ে গেলে এখন উপরে আমি আলুর পুর দিয়ে একটু ছড়িয়ে নেব। আর এখানে আলুর পুরটা আপনারা আপনাদের পছন্দ মতো মোটা বা পাতলা করে দিতে পারেন। আলুর পুর এভাবে চারপাশে ছড়িয়ে নিয়ে এখন এক পাশ থেকে উঠিয়ে এটাকে রোল করে নিতে হবে। ভিউয়ার্স, আপনারা যদি এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে প্লিজ ডু সাবস্ক্রাইব। আর নতুন নতুন রেসিপি পেতে প্লিজ বেল আইকনে ক্লিক করে রাখুন, যাতে নেক্সট কোনো রেসিপি মিস হয়ে না যায়। সামনের এই বাড়তি অংশটাতে আমি একটু পানি দিয়ে দিচ্ছি, যাতে রোল করে নিলে এটা খুব সহজেই আটকে থাকে। এখন হালকাভাবে একটু রোল করে নিয়ে উপরে একটু ময়দা ছিটিয়ে দিব, তারপর এটা শেপ মতো কেটে নিব। আর কাটার পরে এটা সাইজটা দেখে নিশ্চয়ই বোঝা যাচ্ছে আমি কতটুকু মোটা করে কাটছি। কয়েকটি কেটে নিয়ে আমি একটু ভেতরটা দেখিয়ে দিচ্ছি ভেতরটা দেখতে কেমন হলো। ঠিক এভাবে আমি বাকিগুলো কেটে নিচ্ছি। চাইলে এভাবে হাত দিয়ে একটু চেপেও শেপ করে নিতে পারেন। আর একদম সাইডের যে অংশটা আমি কেটে নিয়েছিলাম সেটা এভাবে একটু প্রেস করলেই দেখবেন সুন্দর একটা শেপ হয়ে যাচ্ছে।
সমুচাগুলো ব্যাটারে ডুবানোর আগে আমি একটু নেড়ে মিশিয়ে নিচ্ছি। এরপর একটা একটা করে ব্যাটারের মধ্যে ডুবিয়ে তেলের মধ্যে দিয়ে দিব। তেল আমি মিডিয়াম আঁচে গরম করে নিয়েছি। এখন যে কয়েকটা প্যানের মধ্যে জায়গা হয় আমি সেই কয়েকটা দিয়ে দিচ্ছি। আর এই সমুচাগুলো মিডিয়াম আঁচে একটু সময় নিয়ে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। যখন একটা পাশ একটু হয়ে যাবে তখন এগুলো উল্টে দিব। সমুচাগুলো কিন্তু ভাজা হয়ে গেছে আর সুন্দর একটা কালারও আসছে। অর্থাৎ এরকম সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার যখন হয়ে আসবে তখন উঠিয়ে নিব। আর উঠিয়ে টিস্যু পেপারের মধ্যে নিয়ে নিব যাতে এক্সট্রা যে তেল আছে সেটা ঝরে যাবে। এখন বাকি যেগুলো আছে সেগুলো আমি একইভাবে ভেজে নিব। সবগুলো উঠিয়ে নিয়েছি আর কালারটা দেখুন খুবই সুন্দর হয়েছে। এই সমুচার বাহিরের অংশটা কিন্তু বেশ ক্রিস্পি আর ভেতরটা সুপার ইয়ামি। আপনারা বাসায় ট্রাই করলে বুঝবেন এর টেস্টটা কেমন। মজাদার এই স্ন্যাক্সটি আপনারা বিকালবেলা বা রোজার সময় ইফতারিতে টেবিলে রাখতে পারেন। আর যার যেভাবে ভালো লাগে সেভাবে খেতে পারেন। আই হোপ আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। আর যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে আবারও নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত চোখ রাখুন মাই কুকিং স্টাইলে। থ্যাংক ইউ সো মাচ ফর ওয়াচিং। আল্লাহ হাফেজ।